আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে এক্সপ্লোর ওয়ার্ল্ড উইথ অ্যাক্সিস মেডিকেল স্কুলের ক্লিনিক্যাল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি ডাক্তার খালেদ মোহাম্মদ আবদুল্লাহ। আজকে আমি যে তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের রেসপিরেটরি সিস্টেমের এক ডেভেলপ। এই হচ্ছে মোটামুটি আমাদের পারকাশনের পয়েন্টগুলো। সর্বশেষ আমরা যেটা যাব সেটা হচ্ছে আমাদের অসকালটেশন। অসকালটেশনের সময় অলওয়েজ আমাদেরকে দুটো জিনিস দেখতে হয় ইউজুয়ালি। নাম্বার ওয়ান হচ্ছে যে তিনটা জিনিস, একটা হচ্ছে যে ব্রেথ সাউন্ড, সাথে হচ্ছে কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা, এবং সর্বশেষ আমাদেরকে দেখতে হবে ভোকাল রেজোনেন্স। তো এটা করার জন্য আমাদের হচ্ছে স্টেথো করতে হবে, নিয়ে দেখতে হবে একটু। অসকালটেশনে সবসময় আমার স্টেথোস্কোপ দিয়ে আমরা ইউজুয়ালি করে থাকি। সেটাতে একই সাথে অর্থাৎ যেসব জায়গায় আমরা হচ্ছে যে এর আগে ভোকাল ফ্রেমিটাস দেখেছিলাম বা হচ্ছে যে আমরা আমাদের পারকাশন নোটগুলো যেখানে যেসব জায়গায় করেছিলাম সেসব জায়গাতে আমার হচ্ছে আমি অসকালটেট করে দেখতে হবে যে সেখানে আসলে আমার ব্রেথ সাউন্ড কি এবং হচ্ছে যে কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা। ওকে, নেক্সট পেশেন্টকে আমরা বলবো যে আপনি শ্বাস নেন। তো প্রথমে হচ্ছে আমার সুপ্রাক্লাভিকুলার লিজন, অ্যাপেক্স দেখার জন্য আমাকে, তো যেহেতু আমাদের সুপ্রাক্লাভিকুলার লিজনটা একটু অনেক এক্সকেভেশন থাকে, মানে জায়গাটা একটু ন্যারো থাকে, আমরা ইউজুয়ালি সেটা বেল দিয়ে দেখার চেষ্টা করি আর কি। সো আমি আমার স্টেথোস্কোপের পজিশন চেঞ্জ করে নিলাম, যে শ্বাস, তারপরে যখন আমি নর্মালি দেখবো আমি আবার স্টেথোস্কোপের পজিশন চেঞ্জ করে নিলাম। নেক্সট মিড ক্লাভিকুলার লাইনে দেখছি আমি, ভুল পাশে দেখলাম, তারপর আমরা এক্সিলারি লাইনে আগের মতো তিনটা পজিশনে আমি দেখে নিলাম। তো এখানে দেখার উদ্দেশ্য হচ্ছে আমরা একই সাথে দুইটা জিনিস একসাথে দেখে নেব। দ্যাট ইজ আমার ব্রেথ সাউন্ডটা কি, আইদার এটা কি হচ্ছে যে নর্মাল যদি হয় তাহলে ভেসিকুলার, যদি এটা হচ্ছে যে অথবা ওটা একটু চেঞ্জ হয় কিনা, অর্থাৎ ব্রঙ্কিয়াল কিনা, দ্যাট ইজ ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড, যেটা হয়তো তোমাদেরকে থিওরিতে অবশ্যই পড়ানো হয়েছে। ইট ইজ যে সেখানে সাউন্ড একটু হার্শ থাকে, একটু বেশি থাকে, এবং সেখানে ইন্সপিরেশন এবং এক্সপিরেশনে ডিউরেশনটা প্রায় সমান থাকে, এবং ইউজুয়ালি তাদের মাঝখানে একটা গ্যাপ থাকে। এটা হচ্ছে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড। আচ্ছা হচ্ছে যে ব্রেথ সাউন্ড ভেসিকুলার উইথ প্রোলং এক্সপিরেশন হতে পারে। ইউজুয়ালি ভেসিকুলার প্রোলং এক্সপিরেশনটা কোথায় পাই? ইউজুয়ালি হচ্ছে সিওপিডিতে, অ্যাজমাতে এখানে পেয়ে থাকি। নাকি একটু ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড মানে একটু সাউন্ডটা একটু রাশ, একটু হার্শ মনে হচ্ছে, একটু বেশি, এবং দেখা যাচ্ছে সেখানে ইন্সপিরেশন এবং এক্সপিরেশন দুইটা ইকুয়াল এবং মাঝখানে একটু গ্যাপ রয়ে গেছে, তাহলে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড বলবো আমরা সেটাকে। ইউজুয়ালি যেটা পাওয়া যায় হচ্ছে আমাদের আমরা যদি হচ্ছে যে কনসলিডেশন, নিউমোনিয়া, কোনো ক্যাভিটেশন বা লাং অ্যাবসেস বা ফাইব্রোসিস যদি হয় সেক্ষেত্রে আমরা ইউজুয়ালি পেতে পারি এটাতে। তো নেক্সট এটা আমরা যদি ব্রেথ সাউন্ডে সেটা অবশ্য তোমাদেরকে সরাসরি ওই পেশেন্ট বা না দেখলে আসলে বোঝানো মুশকিল হয়ে যাবে। তো এই পয়েন্টগুলোতে দেখতে হয় ইউজুয়ালি। সাথে সাথে আমাদের অ্যাডেড সাউন্ড, যেটা তিনটে অ্যাডেড সাউন্ড আমরা যদি দেখে থাকি, যে আমার সাথে হচ্ছে যে কোনো হুইজ আছে কিনা বা রংকাই, ইউজুয়ালি হুইজটা তো হচ্ছে ক্লিনিক্যাল, রংকাই হচ্ছে আছে কিনা, যদি কোনো আমাদের যেই এয়ারওয়েতে যদি কোনো অবস্ট্রাকশন থাকে বা স্পাজম থাকে, তার ব্রঙ্কোস্পাজম থাকে, তাহলে ইউজুয়ালি আমরা রংকাই পেয়ে থাকি। তো এই রংকাইটা আসলে যেমন সিওপিডি, অ্যাজমাতে রংকাইটা পাওয়া যায়। অ্যাসিসোরিটির আমার হচ্ছে কোনো হচ্ছে যে ক্রিপিটেশন আছে কিনা সেটা আমাকে অবশ্যই দেখতে হবে। তো যদি হচ্ছে যে ক্রিপিটেশন যদি পেয়ে যাই আমরা,
সেই ক্রিপিটেশনটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা কি আদৌ হচ্ছে যে কোর্স ক্রিপিটেশন নাকি ফাইন ক্রিপিটেশন। কোর্স ক্রিপিটেশন হচ্ছে যে মানে একটু অনেকটা আমরা যদি ভাত রান্না করার সময় ভাতের ফুটলে যে একটা আওয়াজ হয় অনেকটা এরকম আর কি কোর্স ক্রিপিটেশন। ফাইনটা হচ্ছে খুবই মাইল্ড, যেটি হচ্ছে যে মানে দেখা যাচ্ছে যে একটা কিছুটা সোয়েটারের উপরে বা কম্বলের উপরে যদি আমরা সময় ধরি স্টেথোস্কোপ, তখন যদি একটু অবজার্ভ করি তখন দেখা যাবে যে খুব মানে হালকা ছোট ছোট খুব ফাইন বাবলিং হচ্ছে। এটাই হচ্ছে অনেকটা ফাইন ক্রিপিটেশন উদাহরণ। তো এটা আমার কাছে মনে হয় যে ক্লিনিক্যালি দেখলে তোমরা এটা আরো বেশি হচ্ছে যে বুঝতে পারবো বা এক্সপিরিয়েন্সড হবে এটা নিয়ে। ফাইন ক্রিপিটেশন যদি পেয়ে যায় তাহলে আমাদেরকে এরপরেই যে জিনিসটা বা ক্রিপিটেশন পেলে আমাদেরকে একটা যে ম্যানুভার করতে হয় সেটা হচ্ছে আমরা পেশেন্টকে বলবো যে আপনি একটু কাশি দেন। অর্থাৎ পেশেন্ট কাশি দেওয়ার পরে যদি আমরা দেখি যে ক্রিপিটেশনের ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ হয়েছে, না আগে হয়তো ছিল এখন ক্রিপিটেশন ওই জায়গায় নেই, অথবা আগে বেশি শোনা যেত এখন একটু কম শোনা যাচ্ছে, বা একটু আগের প্যাটার্নের থেকে প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা এক ধরনের প্যাথোলজি। ইউজুয়ালি ব্রঙ্কাইটিস বা হচ্ছে যে এই জাতীয় ইয়েতে যদি আমরা ক্রিপিটেশন পাই সেটা হয়তো আমার হচ্ছে বা কনসলিডেশনের যদি আমরা রিজলিউশন স্টেজ মানে নিউক্লিয়ার রিজলিউশন স্টেজে যে ক্রিপিটেশনটা সেটা হয়ে থাকে আমার কোর্স ক্রিপিটেশন, এবং এটা ইউজুয়ালি হচ্ছে যে আমার কফের সাথে অল্টার্ড হয়। কিন্তু আরেকটা ক্রিপিটেশন আছে আমার হচ্ছে যে ডিপিএলডি আমরা যেটা বলি আর কি, এই ক্রিপিটেশনটা একটু স্পেসিফিক এবং এটার ক্যারেক্টারিস্টিক আলাদা, এবং এটা বলতে এটা আর ডিফারেন্সিয়েট করার জন্য আমার আসলে কাশিটা দিতে বলা হয়। ডিপিএলডি ক্রিপিটেশন কখনো কাশির সাথে চেঞ্জ হবে না, এবং এই জন্য এটা বলে যে ফাইন ইন্সপিরেটেড ক্রিপিটেশন এট দ্য এন্ড অফ দ্য ইন্সপিরেশন। অর্থাৎ এই ক্রিপিটেশনটা পাওয়া যায় ইউজুয়ালি হচ্ছে আমরা যখন শ্বাস নেই, শ্বাস নেওয়ার একেবারে শেষের দিকে পাওয়া যায়, এবং কাশির সাথে এটা ইন্টেন্সিটি পজিশনের কোনো চেঞ্জ হয় না। তো এটা হচ্ছে আসলে কোর্স এবং ফাইনের এবং কাশি দেওয়ার মেইন কারণ যে আমার আসলে কাশির সাথে ক্রিপিটেশনটা চেঞ্জ হচ্ছে কিনা। অলওয়েজ এই ক্রিপিটেশন পাওয়ার পরে এই ম্যানুভারটা করতে হবে। এবং লাস্ট আমার হচ্ছে যে কোনো প্লুরাল রাব আছে কিনা, অর্থাৎ কোনো ফ্রিকশন মানে আমি কোনো সাইন পাচ্ছি কিনা। যদি প্লুরুসিভ হলে প্লুরাল লাইভের সাইন পাওয়া যেতে পারে আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমার এক্সামিনেশন রেসপিরেটরি এক্সামিনেশন। তো এটা হচ্ছে কি যে আমরা সামনের দিক থেকে বললে ইউজুয়ালি আমার করতে হবে এইভাবে আমাদের ম্যানুভার করতে হয়। আর অনেক সময় বলে যে জাস্ট একজন যে রেসপিরেটরি সিস্টেম সেক্ষেত্রে তুমি শোয়ে সামনে থেকে করে ফেললেই হলো। কিন্তু স্পেসিফিক যদি দেয় যেমন ফিমেল পেশেন্ট যদি হয় সেক্ষেত্রে বলতে পারে যে সামনে থেকে না, যে একজন ফ্রম দা সেখানে ইনস্ট্রাকশন থাকতে পারে যে একজন ফ্রম দ্য রেসপিরেটরি সিস্টেম ফ্রম দ্য ব্যাক, অথবা হচ্ছে যে একজন দ্য চেস্ট ফ্রম দ্য ব্যাক। এভাবে যদি বলে সেক্ষেত্রে কিন্তু আমাকে প্রথম থেকে আর এভাবে ফ্রন্ট সামনে থেকে করার সুযোগ নেই, সেখানে পেছন দিয়ে করতে হবে। তো সেই পয়েন্টগুলো আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কোন কোন জায়গায় ওখানে একটা আলাদা করতে হবে আর কি। আচ্ছা, আমি যখন হচ্ছে যে অসকালটেশন যখন আমি এডিট মানে ব্রেথ সাউন্ড দেখে ফেলার পরে সর্বশেষ আমার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আমাকে ভোকাল রেজোনেন্স দেখতে হবে। ঠিক আগে ভোকাল রেজোনেন্স হচ্ছে ভোকাল ফ্রেমিটাসেরই জাস্ট অসকালটেটরি রূপটা আর কি। আগে যেখানে আমরা হাত দিয়ে যেসব জায়গায় তিন দেখেছি, এখন জাস্ট স্টেপের মাধ্যমে সেটা দেখে নিব আর কি। এক্ষেত্রে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আসলে ভোকাল রেজোনেন্সটা হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট দেন ভোকাল ফ্রেমিটাস, কারণ হাতে অনেক সময় আমাদের সেন্স অনেক সময় নাও কাজ করতে পারে বা একটু অল্টার হতে পারে, কিন্তু সেটা আমরা ইয়েতে পেতে পারি যেটা আমাদের স্টোতে ইজিলি মিস হয় না। তো আমি পেশেন্টকে ঠিক সেভাবেই বলবো আর কি। প্রথমে ইয়ে করে বলেন তো এক এক বলেন, এক ওকে। আমি যখন হচ্ছে স্টেথো আপনার বুকে রাখবো আপনি তখন এক বলবেন, ঠিক আছে? ওকে, অর্থাৎ ভোকাল রেজোনেন্স আমরা যেটা দেখবো যে আসলে আমার ভোকাল রেজোনেন্স তার নর্মালি আছে, মানে রেজোনেন্সই নর্মাল, নাকি কোন পাশে ইনক্রিজড অর ডিক্রিজড, কোথাও বেড়ে গিয়েছে কিনা অথবা কোথাও কমে গিয়েছে কিনা সেটা আমরা যদি দেখবো। তো ভোকাল রেজোনেন্স কিছু বাড়া বা কমে এগুলো তোমাদের থিওরিটিক্যাল যে ক্লাস আছে সেটা নিশ্চয়ই সেখানে করানো হয়েছে বা সেখানে বলা হবে, আমি আর ডিটেলস সেখানে গেলাম না। তো এতক্ষণ পর্যন্ত যেটা আমরা দেখালাম, এবার আমি ওকে হচ্ছে যে একটু এক্সামিনেশন দ্য চেস্ট ফ্রম দ্য ব্যাক একটু দেখাবো, যে জিনিসগুলো একটু এক্সট্রা করে তখন খেয়াল রাখতে হবে সেটা একটু দেখলে চলবে আর কি।
আমি যদি বলি রোগীকে একটু উঠে বসেন, তো ইউজুয়ালি এটা স্যাররা কাউকে একটু পাগল করার জন্য বলতে পারে, বা সবসময় আমরা সামনে থেকে করে এক্সপার্ট থাকি সে কারণে। আবার অনেক সময় হচ্ছে যে ফিমেল পেশেন্ট থাকলে যদি আমাদেরকে কিন্তু ব্যাক বলতে পারে। আমি একটু পেশেন্টটাকে হচ্ছে যে ওদিকে ঘুরিয়ে নিব আমার দেখার সাথে, ওদিকে ঘুরানো। এবং এক্ষেত্রেও সেই আগের মতো আমাদের সেই প্রোটোকলগুলো ফলো করে আসতে হবে। দ্যাট ইজ এখানে যেসব জিনিস কিছু পয়েন্ট একটু বাদ যায় আর কি, যে চেস্ট আসলে এখানে ইন্সপেকশনে আমার খুব একটা এখানে আমার কোনো ভিজিবল পালসেশন, অ্যাপেক্স বিট এগুলো দেখা খুব একটা জরুরি না, কারণ পেছন থেকে আমরা আসলে কিছু একটা পাবো না। ইউজুয়ালি চেস্টের শেপ দেখার কোনো সুযোগ নেই। আমার দেখতে হবে এগুলো যে চেস্টের যে মুভমেন্টটা আছে সেটা হচ্ছে সিমেট্রিক্যাল হয় কিনা তার, অথবা হচ্ছে যে ব্যাকে তার কোনো মেজর ডিফর্মিটি আছে কিনা, বা কোনো দেখা যাচ্ছে যে যে মুভমেন্টটা এটা রেস্ট্রিক্টেড কিনা, বা হচ্ছে যে রেসপিরেটরি রেটটাও গোনা যাবে অবশ্য। তারপর হচ্ছে যে তার কোনো স্কার মার্কস বা আদার্স কোনো হচ্ছে যে পিগমেন্টেশন আছে কিনা সেটা ইউজুয়ালি আমরা ব্যাক থেকে ইন্সপেকশনে খেয়াল করে থাকি। তারপর যদি আমরা পালপেশনে যাই, পালপেশনের ক্ষেত্রে সামনের দিক থেকে যে আমার 4টা পয়েন্ট ছিল আমরা যেটা টায়ার দিয়ে মনে রেখেছিলাম, ট্রাকিয়া এবং অ্যাপেক্স বিট, এই দুটোর কোনোটাই পেছন থেকে মানে ব্যাক থেকে একজন করার ক্ষেত্রে প্রয়োজন হয় না, সামনে থেকে দেখলে হয়। এখানে সেজন্য পয়েন্ট কমে গিয়ে আমার 2টা রয়ে গেল। তার মানে হচ্ছে আমার চেস্ট এক্সপান্সিবিলিটি এবং হচ্ছে ভোকাল ফ্রেমিটাস। চেস্ট এক্সপান্সিবিলিটি দেখার ক্ষেত্রে আমাকে সেভাবে ইয়ে করতে হবে। প্রথমে আমি একটু সামনে থেকে নিয়ে এসে আঙুল দুটি ভাবে রেখে পেশেন্টকে বলবো আপনি একটু লম্বা লম্বা শ্বাস নেন, শ্বাস ছাড়েন, শ্বাস নেন, শ্বাস ছাড়েন। এখানে দেখলাম মাঝ বরাবর দেখে নিলাম, একটু শ্বাস নেন, শ্বাস ছাড়েন, শ্বাস। মোটামুটি ওনার সিমেট্রিক্যাল এবং ভালো মুভমেন্ট করছে। এবং একদম লাস্টে একদম নিচে স্ক্যাপুলার নিচে বরাবর আমরা লাংসের লোয়ার জোনে দেখার জন্য আমরা একটু দেখলাম। শেষে পরের যে পার্টটা সেটা হচ্ছে আমাদের ভোকাল ফ্রেমিটাস। ভোকাল ফ্রেমিটাসও সামনে হচ্ছে যে আমরা যেভাবে দেখেছি পেছন থেকে, জাস্ট একটু আমাদের খেয়াল রাখতে হবে যে ভোকাল ফ্রেমিটাস দেখার জন্য 2টা ম্যানুভার। প্রথমে আমরা করে ফেলবো যে রোগীর ঠিক অ্যাপেক্সে আমরা একটা হাত রাখবো, বলবো যে বলেন তো 1 1। ওকে, এরপরে পেশেন্টকে যেটা বলতে হবে, যেহেতু আমাদের এখানে পেছনে স্ক্যাপুলা রয়ে গিয়েছে, স্ক্যাপুলার অনেক সময় পড়লে আমরা আসলে কোনো ভোকাল ফ্রেমিটাস বলেন বা কোনো হচ্ছে যে অসকালটেশনের ফাইন্ডিংস এগুলো অবশ্য আমরা পাবো না যদি আমরা বোনসের উপর পড়ে যাই। কাছে এখানে বোনস আছে কিনা সেটা আগে হচ্ছে আইডেন্টিফাই করার জন্য পেশেন্টকে আমরা বলবো যে হাতে এক কাঁধের উপর আর এক হাত রেখে দেয়। এভাবে করার পরে যখন এখানে মোটামুটি স্ক্যাপুলাটা তখন প্রমিনেন্ট হয়, স্ক্যাপুলার হচ্ছে মিডিয়াল বর্ডারটা, এটা আমরা তখন বুঝতে পারি। ফলে মিডিয়াল বর্ডারের মাঝখানে, দ্যাট ইজ ভার্টিব্রা এবং স্ক্যাপুলার যে মিডিয়াল বর্ডার, এটা ঠিক মাঝখানে আমাদেরকে হচ্ছে পালপেট করে যেতে হবে। ফর লিখেছি ফর নেকেক এ হ্যাঁ অলওয়েজ সিমেট্রিক্যাল। আবারও বলছি, এখানে ইউজুয়ালি আমরা অ্যাপেক্সের দুপাশে একবার করে দেখলেই হয়, তারপরে পরের দিকে সেকেন্ড এসেন্সিয়াল স্পেসে, এরপরে 2টা স্ক্যাপুলার মাঝখানে 2টা পয়েন্টে দেখলেই হয়, আর সর্বশেষ নিচের দিকে ইনফ্রাস্ক্যাপুলার লাইনে দেখলে আমাদের বুঝে চলে যায় আর কি। ঠিক এই পজিশনে থাকাকালীন তারা আমার এখানে জাস্ট 2টা পয়েন্ট এক্সট্রা পেছন থেকে দেখলে, দ্যাট ইজ চেস্ট এক্সপান্সিবিলিটি, ভোকাল ফ্রেমিটাস। এবং এর পরের পয়েন্টে যেটা সরে যাবে সেটা হচ্ছে আমাদের পারকাশন। পারকাশনের ক্ষেত্রেও ঠিক সেম, একটু পেছন থেকে পারকাস করা কঠিন। তো প্রথমে আমরা হচ্ছে যে ক্লাভিকলের উপরে অলওয়েজ নেক্সট ঠিক যেসব জায়গায় পয়েন্টগুলোতে আমরা হচ্ছে যে ফ্রেমিটাস দেখেছিলাম সেখানে আমাদের পারকাস করে যেতে হবে। ইন্টারস্ক্যাপুলার লাইনে দেখছি, সবার শেষে সাবস্ক্যাপুলার লাইনে। ওকে, তাহলে স্ক্যাপুলার উপরে দেখলাম, 2টা স্ক্যাপুলার মাঝখানে যেটাকে আমরা ইন্টারস্ক্যাপুলার লাইন বলি, সেখানে দেখলাম অ্যাঙ্গেল অফ দ্য স্ক্যাপুলার নিচে সাবস্ক্যাপুলার লাইনে, ইনফ্রাস্ক্যাপুলার লাইনে সেখানে আমরা দেখলাম। সো এটা আমার মোটামুটি পারকাশন এখানে এতটুকুই। এখানে হচ্ছে আপার বর্ডার অফ লিভার ডালনেস দেখার
কোনো প্রয়োজন নেই। এবং সর্বশেষ আমরা অসকালটেশনে ঠিক আমরা যেভাবে সামনে থেকে দেখেছিলাম এখানে সেও মেনুবার ফলো করে আমাদের করতে হবে। যদি আমি অ্যাপেক্স দেখতে চাই, ফার্স্ট অফ অল শ্বাস, শ্বাস, তারপর আমি আমার যেই হচ্ছে যে স্টেথল এটার বাটন চেঞ্জ করে নিলাম। অর্থাৎ আমি একই সাথে ব্রেথ সাউন্ড দেখলাম এবং এর সাথে অ্যাডেড সাউন্ড আছে কিনা সেটাও দেখে নিলাম। ব্রেথ সাউন্ড থাকলে কোনো অ্যাবনর্মালিটি থাকে কোন টাইপের সেটা দেখে নিলাম। অ্যাডেড সাউন্ড যদি থেকে থাকে সেটা কোন টাইপের, আমাকে কোনো রংটায় আছে কিনা, কোনো ক্রিপিটেশন আছে কিনা, ক্রিপিটেশন থাকলে সেটা কাশের সাথে চেঞ্জ হয় কিনা সেটা আমার পেছন থেকে দেখে নিতে হবে। এবং একই সাথে সর্বশেষ আমার যেই ভোকাল রেজোনেন্স সেটা আমার হচ্ছে যে সেম ভাবে আগের মতো দেখে নিতে হবে। রোগীকে বলবো যে আপনি বলেন একে ওকে, তো এই হচ্ছে মোটামুটি পেছন থেকে দেখতে বললে আমাদের এই এক্সামগুলো পয়েন্টগুলো করতে হবে। তো সর্বশেষ আর হচ্ছে যে এইভাবে এক্সামিনেশন পয়েন্টগুলো যেগুলো আমাদের পাবো আমরা যদি ডিসক্রাইব করতে বলে তাহলে সেগুলো পয়েন্টগুলো আমরা হচ্ছে যে পয়েন্ট আকারে সুন্দর করে বলে যাবো আর কি। এবং সর্বশেষে আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই রোগীকে যেহেতু আমি এক্সপোজ করে গিয়েছি, রোগীকে আমি সুন্দর করে পজিশনিং করে বলবো যে আপনার ড্রেসটা আবার আমি ঠিক করে দিব। যেহেতু ওনার গেঞ্জি আমি করেছি, ওনাকে হচ্ছে যে আমরা বলবো যে আপনি গেঞ্জিটা পরে নিন, বা যদি আমরা কোনোখানে এক্সপোজ করে থাকি সেই জায়গাটা ঠিক করে দিব। এবং একই সাথে রোগীকে অবশ্যই প্রত্যেকটা রোগী মানে তারা কিন্তু হচ্ছে যে আপনার এবং আমার যে শিক্ষার মেইন বস্তু হয়ে দাঁড়িয়ে, মানে ওনারাই হচ্ছে যে মেইন আমাদের শিক্ষার উপকরণ বলা যায় আর কি। কাজে তাদের প্রতি পূর্ণ রেসপেক্ট রেখে আমাকে এক্সামিন করতে হবে এবং এক্সামিন করার শেষে অবশ্যই রোগীকে ধন্যবাদ দিয়ে আমার এক্সামিনেশন প্রসিডিউর শেষ করতে হবে। তো হচ্ছে যে আজকে এই পর্যন্তই। আশা করি যে হচ্ছে যে এই ভিডিও দেখে তোমাদের মোটামুটি এক্সামিনেশন কিছুটা হলেও ক্লিয়ার হবে। আর বাকিটা হচ্ছে যে যেটা বললাম যে আসলে বেস সাউন্ড কিরকম বা কোটা ক্লিনিক্যাল ফাইন্ডিংস কি হবে সেটা বোঝার জন্য অবশ্যই তোমাদেরকে ওয়ার্ডে রোগীর উপরে প্র্যাকটিস করতে হবে। তো আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।